হুম। নমস্কার। নমস্কার। আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। অবশ্যই ভালো আছেন। তারপরে আজকে আমরা খাবো কি খাবে? আছে কি কি আছে বলো তোমার এখানে? রাইস। রাইস। হ্যাঁ। আর কি আছে? এটা এটা কি? বেগুন ভাজা। বেগুন ভাজা। হ্যাঁ, বেগুন ভাজা। এটা ইলিশের তেল দিয়ে বেগুন ভাজা। লেবু। হ্যাঁ, আর এখানে কি আছে? এদিকে বেগুন। বেগুন ভাজা। ইলিশের তেল দিয়ে বেগুন ভাজা। হুম। আরও আছে, দেবে। আমরা খাওয়া স্টার্ট করি। হ্যাঁ, স্টার্ট। স্টার্ট করি। হ্যাঁ, হয়েছে হয়েছে হ্যাঁ, হয়েছে মাখা। মাখা হয়ে গেছে গা? মাখা কেমনে মেখে দাও? এমনি। ও, হ্যাঁ, নাও শুরু করা। বাবু খাওয়া শুরু করি। এটা খাবে? হুম। দাও তো। ঠিক আছে, তারপর কি নাকি? লাগা। হুম। কচুটা দিবে। আচ্ছা, দিল একটা দিন। হুম। আচ্ছা, কি কচু? কচু। ইলিশ মাছের মাথা দিয়ে কচু। আর আসবে। হুম। হুম। খাও। কেন? Tirosa itu samdala. হুম। Dito tata. কেন? Maka daw di. নেমে খেতাম কচু দিয়ে। ও মা, কচুর তো কাটা আছে, ইলিশ মাছের কাটা। এদিন একটা কথা আছে না, ইলিশ মাছের 30 কাটা হয়লা মাছের দাড়ি। এইখান তো ইলিশ মাছের মাথা প্রচুর কাটা থাকে না, সাবধানে খাবে। হ্যাঁ, ইলিশ মাছের কাটা আছে, তাহলে কাটা লেগে যাবে। বাহ, চেহারা বেশ। এটা ইডি খেতে না, ইডি খাও। চাবাই চাবাই খাইবা। হ্যাঁ, কাটা থাকলে ভালো দিবা। হ্যাঁ। Sama. হ্যাঁ। হুম।
অনুষাকে আর একটু ভাত দাও। হুম একটু খাবে আমি জানি তো। নাও খাদা আটা তুমি ফেলে দাও। তো আরে না ফেলে দাও। টাকা মামা তাদি অনুষাকে একটু ভাত দাও, আমাকে একটু ভাত দাও। অনুষা এখন বেগুন দিয়ে খাবে, বেগুন দিয়ে না অনুষা? এটা কি, এটা কি ধরনের খাবার? দাও বেগুন দাও। খাদা না আর বেগুন